আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসিফ রহমান অন্তু। আমি টেকগনাইজ ট্রেনিং এ বিজনেস ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। তো সবাইকে স্বাগতম আমাদের জিটি হবনবের নতুন একটি সিজনের নতুন একটি এপিসোডে। আজকে আমরা অনেক আলোচনা করব নতুন কিছু নিয়ে, আশা করি সবার খুব কাজে লাগবে। তো আজকের আমাদের এই এপিসোডটা হচ্ছে মেইনলি মেইনটেনিং হাই ট্রাফিক নিউজ পোর্টাল অ্যান্ড হ্যান্ডেল হিকআপস নিয়ে। তো যেখানে আমাদের গেস্ট হিসাবে থাকছেন মিস্টার ঈশান আলিম ওভি, যিনি সিনিয়র সফটওয়্যার হিসাবে কর্মরত আছেন কনসালটেন্সি অ্যান্ড সারাউন্ডস অ্যাপ। তো আসেন ওনার সাথে একটু সবাই মিলে একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে। থ্যাংক ইউ মধু ভাই, আপনি আমাকে আজকে এনেছেন এখানে। ইউ আর সো মোস্ট ওয়েলকাম। ওকে, হোপফুলি একটা শর্ট করে একটা ইন্ট্রো দিয়ে দিতেন। ওকে। আমি এহসান আভি। আমি বর্তমানে কনসালটেন্সি করছি সারাউন্ডঅ্যাপস ইনকর্পোরেটে। তার আগে আমি BDNews24 এ দীর্ঘ 8 বছর কাজ করেছি, এবং তার আগেও আমি অবশ্য সারাউন্ডঅ্যাপসে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতাম। সো কিছু মাল্টি টেকনোলজিস নিয়ে কাজ করা হয়েছে। আর যেহেতু আজকে আমাদের টপিকটা হচ্ছে ম্যানেজিং বা মেনটেনিং হাই ট্রাফিক ওয়েবসাইটস, আর যেহেতু আমি বিডি নিউজে প্রায় বেশ কয়েক বছর ধরে ছিলাম, তো মনে হয় যে আমার কিছু এক্সপিরিয়েন্স সবার সাথে শেয়ার করলে হয়তো কারোর উপকার হতেও পারে। ধন্যবাদ ভাইয়া। অ্যাকচুয়ালি আমাদের এই প্রোগ্রামটাতে আমরা চেষ্টা করেছি যে মানে আপনাদের মতো যারা এক্সপিরিয়েন্সড মানুষগুলো আছেন সবাইকে নিয়ে আসার, যাতে হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা এখনো নতুন আছেন বা যারা ইন্ডাস্ট্রিতে সামনে কাজ করতে যাচ্ছেন সবাই যাতে উপকৃত হয়। বিকজ এক্সপিরিয়েন্স শেয়ারের মতন প্ল্যাটফর্মগুলো কিন্তু খুব একটা নেই। যেগুলো আছে সেগুলোর সাথে আমরা যদি মনে করি যে আমাদের এটা এফোর্টটা একটুও কাজে দেয় তবে আমরা ধন্য। আর ভাইয়া হচ্ছে যে মানে আপনি বর্তমানে যে জায়গায় আছেন, মানে যে জায়গায় কর্মরত আছেন, সেটা নিয়ে যদি কিছু বলতেন। আমি এখন সারাউন্ড অ্যাপসে যে কাজটা করি মেইনলি ওখানে হচ্ছে ডেভঅপস এর কাজগুলো করি। সো ওখানে হচ্ছে বেশ কিছু প্রজেক্টস আছে যেগুলো ডেভঅপস এর ডিপ্লয়মেন্ট গুলো করতে হয়। এছাড়াও কিছু ডেভেলপমেন্টের কাজও থাকে। যেহেতু বিডি নিউজে মেইনলি আমি আসলে ডেভঅপস প্লাস ডেভেলপমেন্ট দুটাই করতাম, সো ওখান থেকে কিছু এক্সপোজার ছিল AWS এ, প্লাস হচ্ছে লোড ব্যালেন্সিং এ। তো ইভেন ডকার কন্টেনার যেগুলি আছে ডেভঅপস এর আইটেম, এগুলি হচ্ছে সারাউন্ড অ্যাপসে কিছু প্রজেক্টে ইমপ্লিমেন্ট করতে হয়, প্লাস ডেভেলপমেন্ট গুলো করি। সো কোনো রিজিড কোনো প্ল্যাটফর্মের মধ্যে আসলে সীমাবদ্ধতা নাই, তারপরেও তো প্ল্যাটফর্মস বা টেকনোলজিস তো অনেক, সবগুলো তো তার কাজ করা হয় না। তো মেইনলি হচ্ছে আমি নোডে কাজ করি টেকনোলজি হিসেবে, যদি ল্যাঙ্গুয়েজ হিসেবে, আর হচ্ছে ASP.NET এ কাজ করতাম বা .NET এ কাজ করা হতো। আর এখন তো হচ্ছে যেটা বললাম একটু আগে যে ডেভঅপস, ওটা একটা আলাদা জগৎ, অনেক ভাস্ট, ওইখানে এত কিছু আছে শেখার যে ওটা একটা বিশাল ফিল্ড। ওখানে সবকিছু যে সবাই পারবে তাও না, অনেক বড় একটা ফিল্ড। তো যদি একটু এক্সপিরিয়েন্স শেয়ার করি, যেমন একটা সময় ছিল যে যারা ডিপ্লয়মেন্ট করতো, তো প্রথম দিকে হয়তো আমরা ওই ASP.NET গুলো আমরা IIS এ ডিপ্লয়মেন্ট করতাম, তো শুধু একটা IIS শিখলেই হতো। এখন ডেভঅপস এ শুধু একটা IIS কিংবা শুধু একটা অ্যাপাচি সার্ভার কনফিগারেশন করতে পারা, এভাবে তো এখন আর হয় না। একটা সার্ভারের উপর ডিপেন্ডেন্সি ছিল এক সময়, এখন তো হাজার হাজার সার্ভার চলে আসছে একটা প্রজেক্টের জন্যই। সো এগুলি যে ফিল্ড গুলো আসলে অনেক বড় হয়ে যাচ্ছে। মানে আজ থেকে 10 বছর আগের যে আমি একটা জিনিস নিয়ে আঁকিয়ে আছি সেখানে থাকবো, কিন্তু এখন আর এরকম নাই। এখন এভরিডে নতুন না নতুন কিছু আসতেছে এবং শিখতে হবে। আমার কাছে এখন মনে হয় যে আমি 10 বছর আগে দিনে যতটুকু পড়তাম, এখন তার চেয়ে বেশি পড়তে হচ্ছে আমাকে। হ্যাঁ, সেটাই ভাইয়া। অ্যাকচুয়ালি যেটা হচ্ছে কি আমাদের টেক ইন্ডাস্ট্রি এত জলদি গ্রো হচ্ছে, এটার সাথে কিন্তু সবাইকে তাল মিলিয়ে চলতে হচ্ছে। নতুন নতুন যেটা আসছে সেটা কিন্তু সবাইকে ইমপ্লিমেন্ট করে নিতে হচ্ছে তার নলেজের মধ্যে। আর হচ্ছে যারা মনে করেন এখনো ভাবছে যে না আমি ইমপ্লিমেন্ট করব না বা আমি এটার সাথে যুগের সাথে তাল মিলিয়ে চলবো না, তারা কিন্তু অ্যাকচুয়ালি পিছিয়ে পড়ছে। তো যার কারণে হচ্ছে কি যারা একসময় দেখতেন যে ব্যাকডেটেড অনেক কিছু নিয়ে পড়ছিল, তারা কিন্তু সবাই
অ্যাডভান্স লেভেলে জিনিস নিয়ে স্টাডি করা শুরু করেছে বা ওটাতে নিজেকে গ্রো করার চেষ্টা করেছে, যাতে নিজে ডেভেলপ হয় প্লাস হচ্ছে ইন্ডাস্ট্রিতেও কিছু অবদান রাখতে পারে। হ্যাঁ। ভাইয়া আরেকটা জিনিস সেটা হচ্ছে যে একজন এক্সপিরিয়েন্স মানুষ হিসাবে মানুষ কিন্তু অনেক কিছুই ফেস করে, তার মধ্যে সবসময় যে সে লাইক ভালো জিনিস ফেস করে এমন কিছু না। অনেক সময় দেখা যায় অনেক অবস্টিকেল থাকে, অনেক বাধা থাকে, প্রবলেম থাকে। তো আপনার লাইফে আপনি যে পজিশনে এসেছেন সেটাতে আসতে বা এই টেক সেক্টরে আসতে আপনার কি কি প্রবলেম বা কি কি ইস্যু ফেস করতে হয়েছে সেটা যদি একটু শর্ট করে আচ্ছা, বলতেন ভালো হতো। আমি তাহলে একদম মানে আমার ইউনিভার্সিটি লাইফ থেকে ফিরে যাই। কারণ আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি তো আসলে অনেক আগে আমরা ইউনিভার্সিটি পড়ে এসেছি, এখন হয়তো সিনারিও অনেকটা আলাদা হয়ে যাবে। তো আমাদের সময় যেটা ছিল যে আমাদের সময় তো এত রিসোর্স মেটেরিয়ালস ছিল না। আমরা মেইনলি হচ্ছে লেকচার্স কিংবা স্লাইডস, টিচারদের বা স্যারদের নোটসের উপর ডিপেন্ড করতাম, আর গ্রুপ স্টাডি যেগুলি ছিল। তারপরে তো ফাঁকিবাজিগুলো ছিলই, সেগুলি নাই বললাম। তো আহ, ওখানে একটা জিনিসের যেটা আমার কাছে মনে হচ্ছে যে একটা ইয়ে ছিল যে ইন্সপায়ার করাটা। এইটা এইটা যেমন এখন আমরা যেহেতু অনেক মেটেরিয়ালস আসছে, অনেক ধরনের রিসোর্স আছে, ইন্সপিরেশনসটা কিন্তু অনেক অন্য লেভেলে কাজ করে। আমাদের সময় কিন্তু অত বেশি কিছু ছিল না, আমরা অত কিছু তখন দেখিও নাই। সো ইউনিভার্সিটি থেকে পড়ে, আমরা যখন ইউনিভার্সিটি পড়ছি তখন হয়তো মার্কেটে ডিমান্ড ছিল পিএইচপি কে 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 পারে, কিন্তু আমাদের ইউনিভার্সিটি পিএইচপি কোনো কোর্সই ছিল না। আমরা বাইর হয়ে যেটা দেখলাম যে জব মার্কেট খুব ডিফিকাল্ট, কারণ আমরা তো কোর্সে তো জাভা করেছি, সি করেছি, সি প্লাস প্লাস করেছি, কিন্তু মার্কেটের ডিমান্ড তো হচ্ছে পিএইচপি, তাও হচ্ছে এক্সপিরিয়েন্স খোঁজে। সো তখন একটা বড় একটা ধাক্কা খেতে হলো যে না, আসলে কিছু করতে হবে না তো। কারণ ইউনিভার্সিটি ওই সময় আমি, যদিও এটা ফুললি আমার ডিসক্রেডিট বলবো, কারণ সবার তো একরকম সিনারিও না। তো আমার কাছে মনে হলো না, আমাকে আর একটু পড়ে ইন্ডাস্ট্রির জন্য একটু নিজেকে ফিট হতে হবে। সো তখন আমি পিএইচপি আর তখন ছিল হচ্ছে SP.NET ছিল, তখন এমভিসি আসে নাই। ও দুটা পড়লাম, পরে হচ্ছে আমি জবে একটা ঢুকলাম। সো আমার কাছে মনে হয় স্টার্টিংটা খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে যে একটা স্টার্টিং হলে একটা ট্র্যাক মানুষ খুঁজে পায়, কিন্তু ওই ট্র্যাকটা পেলে তখন তার নিজস্ব ইফোর্ট, তার ইন্সপিরেশন হোক বা ইনভেস্টমেন্ট অন টাইমের ইনভেস্টমেন্ট হোক, সে কিন্তু দিতে পারে। সো যখন আমি একটা জব পেলাম তখন আমার কাছে একটা গোল সেট হলো যে না, এখন আমাকে কিছু করতে হবে, এবং সেটা নিয়ে আমি লেগেছিলাম। সময় অনেক বেশি দিতে হয়েছে। তারপরে হচ্ছে এমন দিন গেছে যে আমরা অফিস থেকে বার হয়েছি রাত 1টা 2টার সময়। তো এরকম এমন না, অনেক দিনই গেছে প্রজেক্টের জন্য। তো এই ইন্সপিরেশনটা কাজ না করলে কিন্তু এরকম রাত 1টা 2টার সময় অফিস থেকে বার হয়ে রেগুলার বেসিসে এটা পসিবল না। যদি প্রজেক্টটাকে ভালোবাসা যায়, কাজটাকে যদি ভালোবাসা যায়, তখন এটা আসলে হয়ে ওঠে। তো ওইটা একটা আমার কাছে মনে হচ্ছে আমার ইনিশিয়াল লাইফের স্ট্রাগল। তারপরে যেটা মনে হয়েছে যে আহ, আপনি কাজ করতে করতে যেটা হয় যে আসলে দেখা যায় যে অনেক সময় আরো আমি আরো 8-10 বছর আগের কথা বলতেছি, তখন আসলে একই জিনিসই কাজ করতাম আমরা, একই টাইপের কাজ। এত মাল্টি টেকনোলজিস নিয়ে কাজ করা হতো না, কারণ কোম্পানিগুলো এত ফ্যামিলিয়ার ছিল না মাল্টি জিনিস নিয়ে কাজ করবে। তারপরে দেখা যাচ্ছে যে একই জিনিস নিয়ে কাজ করতে করতে একটা বোর্ডনেস চলে আসে, কিন্তু যে একই কাজই তো করতেছি, শিখতেছি তো তেমন কিছু না। ওইখান থেকে ওভারকাম করাটা খুব ইম্পর্টেন্ট, যে সবসময় যে আপনার কোম্পানি থেকেই আপনি শিখবেন তা না, আপনাকে নিজের নিজের উদ্যোক্তাতে শিখতে হবে। নিজে থেকে নিজে থেকে দেখতে হবে যে মার্কেটে কোনটা এখন চলছে, বা শুধু কোনটা চলছে দেখলে হবে না তো, কোন জিনিসটা পারফরমেন্স কেমন, কোন জিনিসটা যে চলছে পিছনে বিহাইন্ড দ্য লজিকটা কি, সেগুলো নিয়ে অ্যানালিসিস করা দরকার এবং শেখা দরকার। সো এখানে আমি একটা জিনিস বলে নিই যে সবার তো ট্র্যাক এক না, সবাই তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার্স না। হয়তো আমি পার্টিকুলারলি হয়তো সফটওয়্যার ইঞ্জিনিয়ার্স নিয়ে টপিকটা বলতেছি, কিন্তু আহ, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা ফিল্ডেরই লার্নিং লাইফ লং, সব ফিল্ডেরই আপনার লার্নিং থাকবেই। আমরা যদি নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের কথা বলি, তারা ওই প্রথম কিছুদিন পর পর কিছু পড়ার নাই এমন হয়তো না, ওখানেও ইমপ্রুভমেন্ট এভরিডেই আসতেছে। তো পড়তে হবে, স্ট্রাগল করতে হবে, টাইম ইনভেস্টমেন্ট করতে হবে।
এগুলো হচ্ছে স্ট্রাগলস। টাইম ইনভেস্ট করা মানে আপনি অনেক কিছু স্যাক্রিফাইস করতেছেন। আপনি বন্ধুদের সাথে আড্ডা দিতেন, না দিয়ে আপনি একটা বসে পড়তেছেন বা আপনি কাজ করতেছেন। তো এটাও একটা স্ট্রাগলস। সো সময় দিতে হবে, অনেক টাইম দিতে হবে এবং লেগে থাকতে হবে। ধন্যবাদ ভাইয়া জিনিসগুলো এইভাবে শেয়ার করার জন্য। স্ট্রাগল নিয়ে যখন বলেছেন তখন আমার মনে পড়েছে যে আমি আমার ইউনিভার্সিটি লাইফে এমনও দেখেছি যে অনেকে বাসে চলাচল করতো। তো বাসের মধ্যে যখন চলাচল করতো জ্যামের মধ্যে বসে সে কি করবে, তখন কি করতো সে মোবাইল দিয়ে কোডিং প্র্যাকটিস করতো। এখন হুম। আজ সে যখন ওই প্র্যাকটিস গুলো করতো সে কিন্তু আজ ভালো পজিশনে চলে গিয়েছে। তো এরকম হ্যাঁ। কিন্তু যারা ওই টাইম মনে করেন আপনি জ্যামে বসে আছেন, ওই টাইমটা আপনার কোনো কিছু করার নেই, তো সেই টাইমটাও সে কাজে লাগাচ্ছে। হুম। আবার এমনও অনেককে দেখেছি যারা মনে করেন তাদের প্রফেশনাল লাইফ থেকে বের হয়ে এক্সপ্লোর করেছে যে আচ্ছা বর্তমানে ইন্ডাস্ট্রিতে কি চলছে বা বড় বড় টেক সেক্টরগুলোতে কি চলছে, বা বাংলাদেশে বড় বড় যারা টেক কোম্পানিগুলো আছে, আইটি কোম্পানিগুলো আছে, তাদের ডিমান্ড কি বা তারা কি চায় সেগুলো নিয়ে তারা স্টাডি করেছে, সেগুলো নিয়ে নিজেদেরকে গ্রো করেছে, ডেভেলপ করেছে, এবং তারা কিন্তু আজ সবাই কম বেশি সাকসেসফুল। হুম। হুম। আর আমরা এমন একটা সেক্টরে আছি যে সেক্টরে মনে করেন হচ্ছে কি ভাইয়া, শেখার কোনো শেষ নেই। আজ আপনি জি। একটা জিনিস শিখছেন, এটা কিন্তু 2 দিন পর আরো জিনিস শিখতে হবে, হ্যাঁ। মানে কন্টিনিউয়াসলি শিখতে হবে। ওই যে মানে আমাদের ধর্মে একটা কথা আছে না, যে দোলনা থেকে একবারে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করো, হ্যাঁ। জিনিসটা হ্যাঁ। হয়ে গেছে। হ্যাঁ, আর জিনিসটা এটা ওটা হচ্ছে। সাথে আমি একটু অ্যাড করতে চাই যে আপনি গতকাল যদি 1 ঘন্টা আপনি শিখেছেন, আজকে আপনাকে 2 ঘন্টা শিখতে হবে এবং এই শিখার রেটটাও বাড়িয়ে দিতে হবে সাথে। জি এক্স্যাক্টলি। আর এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটা হ্যাবিটের মতো। তো যে একবার এই হ্যাবিটের সাথে ইউজ টু হয়ে যায় সে কিন্তু এত ইজিলি ছাড়তে পারবে না। হুম। আর সেই জিনিসটা কিন্তু তার পরবর্তীতে ইন ফিউচারে কাজে লাগবে। আর আরেকটা জিনিস হচ্ছে কি ভাইয়া, এখন তো মনে করেন আমরা এই ধরনের প্ল্যাটফর্ম খুব কম পাচ্ছি, যেসব প্ল্যাটফর্ম গুলোতে মনে করেন এক্সপিরিয়েন্স এরকম শেয়ার করার মতন অপশন থাকছে না। তো সবাই কম বেশি দেখা যাচ্ছে যে ডক্সের দিকে যাচ্ছে, ইউটিউবের দিকে যাচ্ছে, বাট ডোন্ট ইউ থিঙ্ক যে এই ধরনের লাইভ আমাদের দেশে আরো করা উচিত টেক সেক্টর গুলা থেকে বা আইটি কোম্পানি গুলা থেকে? না, এটা নিয়ে আমি একটু আপনাকে বলি যে ধরেন আমি আবার আমার ইউনিভার্সিটিতে ফিরে আসি কিংবা ইউটিউবে আমি ফিরে আসি। আমরা ইউনিভার্সিটি পড়েছি। এটা একটা ওয়ান ওয়ে ব্রডকাস্টিং টাইপের। যেহেতু নিউজে অনেক বছর কাজ করছে, আমার কিছু টার্মস নিউজের মতো হয়ে যেতে পারে। টিচাররা এসে পড়িয়ে দিয়ে যাচ্ছে, আমরা শুনে যাচ্ছি। ইন্টারাকশনসটা কম, রাইট? আপনি ইউটিউবে ভিডিও দেখছেন ঠিকই, হয়তো নিচে 2 একটা কমেন্ট আপনি করতে পারেন, কিন্তু ইন্টারাকশনসটা কিন্তু আপনার যে গেস্ট হোক বা আপনার স্যার হোক তার সাথে কিন্তু অনেক লিমিটেড। সো আপনার মাথার মধ্যে একটা জিনিস ঘুরতেছে, আপনি হেজিটেশনের জন্য বলতে পারতেছেন না। অনেক সময় এরকম হয়। সো আমার কাছে মনে হয় যে এই লাইভ সেশনস গুলিতে যেটা সবচেয়ে সুবিধা সেটা হচ্ছে যে আহ, এখানে খুব যেহেতু একটু ক্যাজুয়াল এগুলি হয়, সো এখানে মানুষজন ওপেনলি কথা বলতে পারে, ওপেনলি তার আহ, মনের কথাটা এক্সপ্রেস করতে পারে। জিনিসটা হয়তো অনেক সময় অনেক কিছু অনেক সার্কামস্টেন্সে সে পারতেছে না, বা অনেক প্ল্যাটফর্মে তো স্কোপই নাই। তো এই ধরনের ইন্টারাকশন লাইভ সেশনস গুলি এই কারণে ভালো। প্লাস এখানে একটা জিনিস আপনাকে আমি বলি যে ধরেন ইউটিউবে কোর্স হোক বা ইউডিমি হোক বা কোর্সেরা হোক, ওইখানে আপনি একজন নিয়ে হয়তো কোর্সটা নিয়ে যাচ্ছেন। আর এখানে যেটা হচ্ছে যে আপনি আহ, বিভিন্ন জায়গায় মানুষ আসতেছে, এক একটা মানুষের এক্সপিরিয়েন্স ইউনিক, কারোর সাথে কিন্তু কারোর মিল নাই। সো এই এক্সপিরিয়েন্স শেয়ার করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় যে আহ, একজনের না একজনের তো হয়তো এই এক্সপিরিয়েন্সটা কাজে লাগতে পারে। এই এক্সপিরিয়েন্স তো আসলে মার্কেট থেকে জেনারেটেড এক্সপিরিয়েন্স এগুলি। ধন্যবাদ ভাইয়া। অ্যাকচুয়ালি আপনি আমার পুরো মনের কথা বলেছেন। তো আমরাও চেষ্টা করব যে এরকম আরো লাইভ সেশন করার, আর একই সাথে যাতে আমাদের বিভিন্ন টেক কোম্পানি যারা আছে সবাই যাতে এই জিনিসগুলোতে একটু গুরুত্ব দেয়। বিকজ হচ্ছে কি দিন শেষে দেখেন আমাদের এই আইটি সেক্টর বা টেক সেক্টর যেটাই বলেন না কেন এটা কিন্তু খুবই শর্ট, এবং সবাই কিন্তু ঘুরে ফিরে একজন আরেকজনের সাথে কানেক্টেড। আর এটা যদি না হয় এটা আলটিমেটলি কিন্তু আমাদের দেশের জন্য মানে একটা বাধা হয়ে থাকবে, যে লাইক আমরা যদি নিজেরা অর্গানাইজ না হই, নিজেরা নিজেদের মধ্যে ডেভেলপমেন্ট না আনি, বা এরকম প্ল্যাটফর্ম না করি যেখানে হচ্ছে এক্সপিরিয়েন্স শেয়ার করা যাচ্ছে না, তো তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের এই সেক্টরটা গ্রো করবে না। হুম। তো এই জিনিসটা আমার মতো খুবই দরকারি। আর আমি আপনার কিন্তু সাথে পুরোপুরি একমত। এটা জি জি জি। কোলাবোরেশনসটা খুব দরকার আমাদের সবার মধ্যেই। ধরেন 2টা সফটওয়্যার কোম্পানির সফটওয়্যার ইঞ্জিনিয়াররা কয়জনকে চেনে?
আমাদের কিন্তু ওরকম কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে আসলে সবাই একসাথে আমরা হ্যাং আউট হোক, গেট টুগেদার হোক বা আইডিয়া জেনারেশন হোক, ওই ধরনের প্ল্যাটফর্মে কিন্তু খুব অভাব আছে। এই ধরনের সেশনস গুলি আমার কাছে মনে হয় ওইটাকে কিছুটা হলেও সাপোর্ট হোক বা পরিপূরক হোক, কিছু একটা অবদান অবশ্যই সোসাইটিতে রাখবে। জি ভাইয়া, আশা করি যে এরকম যাতে মনে করেন এটার কারণে সবাই যাতে উপকৃত হয়। আর ভাইয়া এবার আসি আজকে আমাদের টপিক নিয়ে। তো আমাদের দর্শকের মধ্যে অনেকেই আছেন যারা আজকে আমাদের টপিক নিয়ে কিছু কোশ্চেন্স করতে চান। জি। তার মধ্যে একটা মেইন কোশ্চেন থাকে যে লাইক যে হোয়াট ইজ হাই ট্রাফিক নিউজ পোর্টাল। তো এই জিনিসটা যদি আপনার এন্ড থেকে একটু এক্সপ্লেনেশন দিতেন আচ্ছা, তাহলে একটু সুবিধা হতো। আহ, এটা একটু আমি আপনাকে যেটা বলতে, একটু রিলেটিভ টার্মস, লাইক ধরেন একটা নিউজ পোর্টাল আছে যেখানে এভরিডে 1,000 হিট হয়, আবার একটা নিউজ পোর্টাল আছে যেখানে এভরিডে 1 লাখ হিট হয়, আবার কিছু নিউজ পোর্টাল আছে যেখানে মানে কোটির উপরে হিট হয়। সো এখন কোনটা বেঞ্চমার্ক, এটা কিন্তু কোনো হাই ট্রাফিক বলতে বেঞ্চমার্ক কি বা কোন কোন কত হিট হলে এটাকে আমি হাই ট্রাফিক একটা বেঞ্চমার্ক বলবো, সেটা আসলে ঠিক নাই। তবে যেটা হয় যে মোটামুটি ধরে নেওয়া হয় যে আপনার দেশ হোক বা ওখানে যেগুলো লার্জেস্ট অনলাইন পেপারস, সেইগুলি মোটামুটি হাই ট্রাফিক একটা ওয়েবসাইটস। কারণ আপনি যদি দেখেন বাংলাদেশে কিন্তু হাজার হাজার নিউজ পোর্টাল আছে, কিন্তু সবগুলা তো আর লার্জেস্ট না, সবগুলো তো আর নাম্বার, যদি আপনি অ্যালেক্সা র্যাঙ্কিং দেখেন কিংবা গুগলের র্যাঙ্কিং দেখেন, সবগুলো তো টপ 10-এর মধ্যে নাই। তো টপ 10-এর মধ্যে যারা আছে তাদেরকে হাই ট্রাফিক আমরা বলতেই পারি। সো এখন আহ, আবার এখানে কিছু আছে, যেমন হাই ট্রাফিক নিউজ পোর্টাল বা হাই ট্রাফিক ই কমার্স সাইট। সো ট্রাফিক দুজনেই রিসিভ করতেছে, দুজনে হয়তো ভিতর মেকানিজমসটা আলাদা, এক দুজন ট্রাফিককে কিভাবে ইউটিলাইজ করতেছে সেটা আলাদা আলাদাভাবে ম্যানেজ হচ্ছে। তো এই জন্য দেখা যায় যে আপনি যদি অ্যালেক্সা র্যাঙ্কিং দেখেন, ওখানে দেখবেন যে আম, একটা হচ্ছে ওভারঅল হিট অনুযায়ী কোন সাইটস গুলো আগে র্যাঙ্কিং এ আছে, আরেকটা দেখা যায় যে কান্ট্রি ওয়াইজ ডিভাইড করা আছে, কারণ বাংলাদেশে হাই ট্রাফিক আর আমেরিকার হাই ট্রাফিক তো এক জিনিস না, কিংবা গ্লোবাল এক জিনিস না। আবার ওখানে দেখবেন যে আপনার ক্যাটাগরি ওয়াইজ আলাদা আছে, ই কমার্সের জন্য আলাদা, নিউজের জন্য আলাদা, ঠিক আছে? তো এই ধরনের ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা থাকে র্যাঙ্কিং করার জন্য। সুন্দর করে এক্সপ্লেনেশন দেওয়ার জন্য ধন্যবাদ। তো ভাইয়া এখন হচ্ছে কি মানে কেউ যদি মনে করেন এই জিনিসটা নিয়ে স্টাডি করতে চায় বা এটা নিয়ে তার মানে একটু ডিপ স্টাডি করতে চায়, এটা কেন করবে বা এটা অ্যাকচুয়ালি কেন খুব বেশি গুরুত্বপূর্ণ যে কেউ এই সেক্টরে যখন কাজ করবে, যখন এই জিনিসগুলো ফেস করবে, তখন এই হুম। জিনিসগুলো নিয়ে জানা কেন খুবই গুরুত্বপূর্ণ, এটা যদি আপনার এন্ড থেকে একটু বলতেন। আচ্ছা, এখানে তাহলে এখন যদি বলি যে সবগুলারই নিউজ আউটলেটের টার্গেট থাকে যে সে সবচেয়ে মোস্ট ভিজিটেড সাইট হবে, রাইট? যে এখন 100 নম্বর আছে তারও টার্গেট থাকবে যে আমি 1 নম্বরে যাব, যে 1 নম্বর আছে তার টার্গেট থাকবে যে আমি যেন এই পজিশনটা রিটেইন করতে পারি সব সময়ের জন্য, বা আমার ভিজিট যেন আরো বেশি বাড়তে থাকে ডে বাই ডে। সো ধরে নিচ্ছি যে আমরা আমাদের সবারই গোল একই, নাম্বার 1-এ যাও বা আমাদের হিট যেন ডে বাই ডে ইনক্রিজ করা। এটার জন্য সিস্টেমটাকেও কিন্তু ওইভাবেই ডিজাইন করতে হবে, বিল্ড করতে হবে, যেন আমি আমার সিস্টেমটা গ্রো করলে আমার সিস্টেম যেন সার্ভ করতে পারে, বা আমার যেন আমার অডিয়েন্সকে নিউজগুলা দিতে পারি, আমার জন্য অডিয়েন্স যেন নিউজের জন্য বসে না থাকতে হয়, তার যেন লোডিং পেজটা খালি ঘুরতে না থাকে। কারণ লোডিং পেজ ঘুরলে একটা ব্যাড ইউজার এক্সপিরিয়েন্স হচ্ছে, সে আরেক জায়গায় চলে যাবে, কারণ নিউজ এখন খুব অ্যাভেলেবেল। দেখা যায় যে সবগুলা নিউজ আউটলেট একসাথেই ব্রেকিং নিউজটা ব্রেক করতেছে, এখন কার কাছে কে যায়? অডিয়েন্সের কাছে তো অনেক অপশনস, আপনাকে তো মানে অ্যাজ এ নিউজ পোর্টাল আপনাকে অডিয়েন্সকে গ্র্যাব করতে হবে। কারণ আপনি যদি 3 মিনিট ডিলে হয়ে যান, আপনি কিন্তু অডিয়েন্স হারিয়ে ফেলবেন। তো আপনার সিস্টেম যদি ডিলে হয়ে থাকে, তো এটার জন্য সিস্টেমটাকে ওইভাবে যেন ডিজাইন করা হয় যেন আপনার অডিয়েন্স বাড়লেও যেন তার ওখানে ডিলে না হয়, সেই জন্য যতটা ফাস্ট ইনস্ট্যান্টলি যেন নিউজটা দেখতে পারে। এর সাথে কিছু ব্যাকএন্ড আছে, যে ব্যাকএন্ড বলতে বুঝছি কিছু কন্টেন্টের আইটেম আছে। আমরা যেহেতু আমরা টেকনোলজির কথা বলতেছি, তো আমি ধরে নিচ্ছি যে আমরা এই পারে থাকবো, আমরা কন্টেন্ট পারে না কথা বলি। যেমন ব্রেকিং নিউজ দিতে হলে তো আগে তো নিউজ এডিটরকে তো নিউজটা তো লিখে পাবলিশ করতে হবে, তো ওই পার্টে আমরা যাচ্ছি না। তো ধরে নিচ্ছি যে সবাই একই সাথে করছে, কিন্তু
যখন ব্রেক হচ্ছে তখন আসলে ওই সময় যেটা হয় যে একটা ধরে নেন যে একটা খুব ইম্পর্টেন্ট একটা নিউজ, বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে ক্রিকেট খেলা জিতে গেছে, তখন কিন্তু দেখা যায় যে প্রচুর ইউজার একসাথে নিউজ সাইটের মধ্যে ঢুকছে। এখন আমি যে নিউজ সাইটে কাজ করি সেই নিউজ সাইটে ঢুকে দেখছে লোডিং হচ্ছে, সে তখন করবে কি, আরেকটা নিউজ সাইটে গিয়ে ঢুকে যাবে, তাকে কিন্তু আমি হারিয়ে ফেললাম। এবং এই হারানোর ইম্প্যাক্ট কিন্তু হলে একটা নিউজের জন্য না, ও যখন আমার নিউজ সাইটে ঢুকতো, আমার ওই নিউজটা পড়তো, ওর সাথে রিলেটেড কিন্তু আরো 3-4টে স্টোরি সে পড়ে আসতে পারতো। তার মানে আমি কিন্তু একটা বড় একটা ইউজারের পেজ ভিউজ গুলো হারালাম। এবং এই ইউজারটা যে ফিরে আসবে, রিটার্ন করবে, রিটার্নিং ইউজার থেকে আমি কিন্তু একটা সময় গিয়ে দেখা যায় সে, তার কাছে মনে হবে যে এটা ব্যাড সাইট হয়ে যাচ্ছে, ব্যাড এক্সপিরিয়েন্স সাইট, আমি তো অন্য জায়গায় আরো ফাস্ট নিউজ পাচ্ছি, ওখানে ডিলে হয় না। তো হারিয়ে ফেলবো, আর হারিয়ে ফেললে আমি আস্তে আস্তে র্যাঙ্কিং এ পিছাতে থাকবো। তো এই কারণে সিস্টেমটাকে খুব সুন্দরভাবে ডিজাইন করা, যেন যতটা পারা যায় যে ইউজারের যেন সে যেন হল্ট হয়ে না হতে থাকে, সে যেন তার যেন স্ক্রিনে ব্রাউজার লোডিং হয়ে ঘুরতে না থাকে, সে যেন 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে তার জন্য পেজটা খুলে যায়, সে যেন নিউজটা রিড করতে শুরু করতে পারে। ভাইয়া, এটার সাথে একটা প্রশ্ন লিঙ্ক হবে, সেটা হচ্ছে যে যেহেতু বললেন যেখানে হাই ট্রাফিক একটা জিনিস আছে, যেটার কারণে মনে করেন দর্শকরা অন্য জায়গায় চলে যায় বা অন্য একটা পার্টিকুলারলি সাইটে চলে যায়, তো এটার সাথে তো লোড ব্যালেন্সিং একটু জড়িত আছে। Yes. হ্যাঁ, হ্যাঁ, এগুলোর সাথে লোড ব্যালেন্সিং অনেক কিছু, অনেকগুলো টেকনোলজি জড়িত আছে। আমি যেহেতু নিউজ সাইট আজকে আমাদের টপিকে ছিল, আমি একটু একটা জিনিস শেয়ার করি, তাহলে সবারই বুঝতে সুবিধা হবে। নিউজ সাইটে নর্মালি দেখা যায় যে ইউজার্সের ঢোকার, কখন ইউজাররা বেশি থাকে, কোন সময়টা কম থাকে, কোন সময়টা অনেক কম থাকে, আবার কোনো একটা সময় অনেক বেশি থাকে। তো আমার এক্সপিরিয়েন্সে যেটা দেখা যায় যে সকালবেলায় 9টা থেকে 10টা 11টা এই সময় খুব ইউজার বেশি থাকে, কারণ সবাই হয়তো অফিস যাচ্ছে, গাড়িতে মোবাইলে সে নিউজ পড়তে পড়তে যাচ্ছে, অফিস থেকে যখন বার হয় তখন খুব বেশি থাকে। এগুলো প্রেডিক্টিভ যে এই টাইমগুলোতে আমার নিউজ বেশি, মানে আমার অডিয়েন্সটা বেশি থাকে। আরেকটা কেস হয় যখন, আজ আমি যেটা বললাম যে আপনি একটা ব্রেকিং নিউজ ছাড়লেন, তখন কিন্তু ইউজার গুলা ফেসবুক থেকে ড্রিভেন হোক বা সোশ্যাল মিডিয়া ড্রিভেন হোক আপনার সাইটে আসে। তখন কিন্তু এটা জেনারেল টাইপের স্পাইক না, এটা হচ্ছে একটা হঠাৎ একটা বিশাল একটা স্পাইক চলে আসে। আপনার সিস্টেমটা ওই স্পাইকটা হ্যান্ডেল করতে পারে কিনা, ঠিক আছে, ওটা হ্যান্ডেল দেখতে হবে যে আমার সিস্টেম হ্যান্ডেল করতে পারতেছে কিনা। এই হ্যান্ডেল মেকানিজমের জন্য আসলে হাই অ্যাভেলেবিলিটিটা দরকার আমাদের সাইট, মানে নিউজ সাইটের জন্য। সেখানে একটা এলিমেন্ট হচ্ছে লোড ব্যালেন্সিং করাটা। যে আসলে আগে একটা সময় ছিল যে একটা সার্ভার দিয়ে সার্ভ করা হতো নিউজ, ওই সার্ভারটা যদি ডাউন হয়ে যেত পুরো আমাদের নিউজ সাইটটা ডাউন হয়ে গেল। কিন্তু এখন এখন উভয় করলে আসলে মার্কেটে টিকে থাকতে পারবেন না, আপনাকে অলওয়েজ অন টাইম থাকতে হবে। সো এই জন্য লোড ব্যালেন্সিং দরকার, যে আপনি যেন মাল্টি সার্ভার দিয়ে আপনি যেন আপনার অডিয়েন্সকে সার্ভ করতে পারেন। সো এখন ধরে নিতে পারি যে লোড ব্যালেন্সিং আপনি আমরা নিজেরাও ডেভেলপ করতে পারি। অনেকগুলা টুল আছে, যেমন আপনি ইঞ্জিনিয়ারিংস দিয়ে করতে পারেন, এইচএ প্রক্সি দিয়ে করতে পারেন, অথবা যদি আপনার সিস্টেম এডব্লিউসি হোস্টেড হয়ে থাকে কিংবা ক্লাউডে হোস্টেড হয়ে থাকে, ওইসব ক্লাউডেও কিন্তু লোড ব্যালেন্সিং আছে, আপনি সেগুলোও চাইলে ইউজ করতে পারেন। তো যেন আপনার, মানে মেইন টার্গেট হচ্ছে আপনার সাইট যেন ডাউন না হয়, আপনার সাইট যেন মানুষ ব্রাউজার যেন, মানে অডিয়েন্স যেন আপনার নিউজগুলো পড়তে পারে। সো লোড ব্যালেন্সিং এই কারণে লাগতেছে যে আপনার একটা সার্ভার যদি ডাউন হয়, তাহলে আপনি আরেকটা সার্ভার থেকে সার্ভ করতে পারবেন, এটা একটা পার্ট। কিন্তু আরেকটা পার্ট হচ্ছে যে আপনি হিউজ ট্রাফিক পেয়েছেন, একটা সার্ভার দিয়ে আপনি সার্ভ করতে পারবেন না আসলে ট্রাফিককে, আপনি লোডটাকে ডিস্ট্রিবিউট করতে হবে। 5টা সার্ভার আপনি, বা 10টা হতে পারে বা 20টা হতে পারে, যেন ওই 20টা সার্ভার দিয়ে যেন আপনি আমাদের সবগুলো অডিয়েন্সকে সার্ভ করতে পারেন। সেই কারণে হচ্ছে যে আপনি যে হাই ট্রাফিকটা পেলেন সেটাকে ডিস্ট্রিবিউট করে দিলেন আপনি আপনার সার্ভার গুলোর মধ্যে। ধন্যবাদ ভাইয়া জিনিসগুলো এত সুন্দরভাবে এক্সপ্লেন করার জন্য। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো আমরা দেখেছি যখন আমরা আমাদের লাইফে, যখন আমরা গ্রুপ স্টাডি করতাম সেই ক্ষেত্রে, তারপর অনেকেই দেখা গিয়েছে যখন জবে নতুন ঢুকেছে, তখন দেখা গিয়েছে যারা সিনিয়ররা আছেন তারা কিন্তু এই জিনিসগুলো এইভাবে সুন্দরভাবে গুছিয়ে বলছে। কিন্তু এইভাবে কিন্তু ম্যাস অডিয়েন্সের কাছে এইভাবে জিনিসগুলো অনেকের কাছেই যায় না। তো হুম, হুম। থ্যাংক ইউ আপনাকে এইভাবে সাজিয়ে বলার জন্য। ভাইয়া, এবার আমরা আমাদের পরবর্তী প্রশ্নে যাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা তো হিকাপস নিয়ে অনেক কিছুই জানি,
তো এটা হুম তো হুম ভালো একটা সেন্সে যারা আছেন তারা হয়তো ভাববেন যে একটা হেচকি টাইপের কিছু দিয়েছে, বাট প্রোগ্রামিং এর ভাষায় বা কোডিং এর ভাষায় হিকাপ জিনিসটা কি, আর এটা নিয়ে কি প্রবলেম হতে পারে এবং কিভাবে এটাকে সলভ করা যায় বা এটা হ্যান্ডেল করা যায়, এটা নিয়ে আপনি যদি একটু বিস্তারিত বলতেন। আচ্ছা, হিকাপস জিনিসটা কি, এটা একটা সাডেন ঘটে, ঠিক আছে, সাডেনলি একটা সমস্যা ক্রিয়েট হলো, আবার কিছুক্ষণ পর থাকবে না, এটা ট্রানজিয়েন্ট টাইপের। এই ধরনের ইস্যুস গুলাকে আইডেন্টিফাই করা খুব ডিফিকাল্ট, এবং মিটিগেট করা তার চেয়ে বেশি বড় ডিফিকাল্ট। কারণ যেহেতু এটা লং লাস্টিং না, সবসময় অকারেন্স হচ্ছে না জিনিসটা। তো মানে হঠাৎ সাডেনলি আসলো, একটা আহ, একটা স্পেক ক্রিয়েট করলো বা যেটা হলো, তারপর আবার চলে গেল। তো আপনি দেখা যায় যে আমি ওকে অ্যানালাইজ করতে করতেও নাই, আমার অ্যানালাইজ করার আইটেমই হারিয়ে যাচ্ছে, এবং তাহলে আমি মিটিগেট করবো কিভাবে? সো একটা এক্সাম্পলস আমি আপনাকে দিই, যেটা হচ্ছে যে আমি একটু আগে আপনাদের বলছিলাম যে যখন একটা নিউজ ব্রেকিং হয় তখন হঠাৎ একটা বড় স্পাইকস আমার কাছে চলে আসলো, আমি ওটা হ্যান্ডেল করতে পারি কিনা। যদি হ্যান্ডেল করতে পারি তার মানে আমি এই হিকাপসটা আসলে আমি হ্যান্ডেল করতে পেরেছি। এটা হচ্ছে একটা জেনুইন স্পাইকস, কারণ একটা ব্রেকিং নিউজ হয়েছে, সেই কারণে একটা বড় চাঙ্ক অফ ইউজার্স আমার এখানে সাইটে এসছে। কিন্তু সবসময় স্পাইকস গুলো জেনুইন হয় না, অনেক সময় বট অ্যাটাক থাকে, ডিডস অ্যাটাক থাকে, সেইগুলাকে আমাদের হ্যান্ডেল করতে হয়। তো ওই স্পাইকস গুলাকে আইডেন্টিফাই করতে হবে যে কেন এই স্পাইকসটা আসলো। আমার তো ইউজারের, আমার তো কোনো ব্রেকিং নিউজ নাই এই মুহূর্তে, বা কোনো স্টোরিতে আমার খুব বেশি মানুষ পড়ছে না, তাহলে কেন আমার সার্ভারের লোড এত বেড়ে যাচ্ছে। সো তখন অ্যানালাইজ করে দেখতে হবে যে ট্রাফিক গুলো কোথা থেকে জেনারেট হচ্ছে, এটা কি কোনো ভ্যালিড আইপি থেকে জেনারেট হচ্ছে, না এগুলি কোনো বট আইপি থেকে জেনারেট হচ্ছে। সো যদি বট আইপি থেকে জেনারেট হয় তাহলে আমাদের ওইসব আইপি নিশ্চয়ই রেস্ট্রিক্ট করতে হবে, না তো তো আমার সিস্টেম অলওয়েজ এই হিকাপ, এই হঠাৎ সাডেন হিটের জন্য আমার দুই তিনটা সার্ভার হয়তো ডাউন হয়ে যেতে পারে, ডিনাল অফ সার্ভিস হয়ে যেতে পারে সার্ভার্স গুলিকে। তো এগুলো অ্যানালাইসিস করতে হবে, মিটিগেট করতে হয়। আর এছাড়াও আবার যদি ধরেন যে অনেক সময় যেটা হতে পারে যে আমার সার্ভার এক্সস্ট হয়ে যেতে পারে, যেমন হচ্ছে যে অনেক সার্ভিস গুলো অলওয়েজ চলতেছে, অনেকক্ষণ চলতে চলতে হয়তো মেমোরি ফুল হয়ে গেছে, এক্সস্ট হয়ে গেছে, ও স্লো রেসপন্স করতেছে, সেগুলো হ্যান্ডেল করতে হবে। সো হিকাপস মেইনলি হচ্ছে নিউজ সাইটের ক্ষেত্রে এটা শুধু বেশি হয়, কারণ হঠাৎ সাডেন একটা স্পাইক এসে আপনাকে দেখা যায় যে আপনার সিস্টেম পুরো ডাউন হয়ে গেছে, দুই তিনটা সার্ভার ডাউন হয়ে গেছে। এটা আহ, যেহেতু আমি বললাম যে জেনুইন অ্যাটাক হয় বা একটা ইনভ্যালিড বা ফ্রড হয়। আবার অনেক সময় দেখা যায় যে যেহেতু গুগল বা ফেসবুক বা অ্যাপেল অনেক বট আছে, কিন্তু আমাদের মানে পুরো ওয়ার্ল্ডে অনেকগুলো বট কিন্তু নিউজ সাইট গুলোকে ক্রল করে। এখন যখন এই বট সবাই একসাথে যখন ক্রল করে, তখনও কিন্তু একটা বড় স্পাইকস ক্রিয়েট হয়ে যায়। এটা কিন্তু ভ্যালিড স্পাইকস, কারণ আপনাকে যদি আপনি বট গুলাকে যদি গুগল বটকে যদি আপনি আপনার নিউজ সার্ভ না করেন, তাহলে ও তো সার্চ ইঞ্জিনে আপনার নিউজকে দেখাবে না। ধন্যবাদ ভাইয়া জিনিসটাকে এইভাবে এক্সপ্লেনেশন দেওয়ার জন্য। আশা করি এটার পরে অনেকেই হিকাপস নিয়ে হিকাপসের টোটাল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, এখন একটা প্রশ্ন হচ্ছে যে এখন তো আমাদের যে নিউজ সাইটগুলো আছে বা আমাদের নিউজ এজেন্সি বা নিউজ মিডিয়া যাই বলেন না কেন, সবাই তো কম বেশি তাদের একটা না একটা সার্ভার আছে। তো সার্ভারের সাথে কানেক্টেড আছে, নিউজ পোর্টাল আছে তাদের। তো এইটা নিয়ে যারা মনে করেন যারা টেক সেক্টরে বা টেক ব্যাকগ্রাউন্ড থেকে অথবা না হোক, তার মনে করেন নলেজ আছে, সে মনে করেন এই লাইনে সে মানে ডেভেলপ করতে চাচ্ছে নিজেকে, তো তার জন্য তো অবভিয়াসলি আগে এই সেক্টরটা বোঝা উচিত, তাই না? তো অ্যাজ এ মনে করেন বিগিনার, সে যদি মনে করেন একটা নিউজ পোর্টালের সিস্টেমটা কিভাবে কাজ করে বা এটা কি কনসেপ্টগুলো কি কি সে যদি জানতে চায়, তাহলে সেটার উত্তরটা আপনি কিভাবে দিবেন? এখানে একটু আমি শেয়ার করতে চাই, এখানে আসলে দুইটা পার্ট আছে। একটা পার্ট হচ্ছে যে একটু ডোমেইন নলেজটা দরকার। আর কারণ আপনি যখন নিউজ হাউসে বসে কাজ করবেন, তখন এডিটররা কি বলতেছে, কোন আইটেমকে কি টার্মস ইউজ করতেছে, সেটা একটা জানা দরকার। এটা এটা নন টেকনিক্যাল, বাট এটা টেকনিক্যালি অনেক কাজে আসে। এছাড়া একটা হচ্ছে টেকনিক্যাল পার্ট, যে আপনি আহ, আপনার সিস্টেমটা ডিজাইন কিরকম। যেমন প্রচুর নিউজ সাইট আছে যেগুলো ওয়ার্ডপ্রেসে টেমপ্লেটের উপর করা। সো অনেক বড় বড় নিউজ হাউসেও এরকম ওয়ার্ডপ্রেসের টেমপ্লেটে তারা নিউজ সাইটটা চালাচ্ছে। তো সেইগুলি আপনারা
দেখে নিতে পারেন। নিউ কামারদের বলবো যে ওয়ার্ডপ্রেসের যে টেমপ্লেটগুলি আছে নিউজের, সেখান থেকেও কিন্তু অনেকগুলো নিউজ সাইট, অনেক বড় বড় নিউজ সাইটও চলে। ওগুলোকে ওরা হাইলি কাস্টমাইজ করেছে, সেটা আমরা না যাই, ঠিক আছে? কিন্তু অ্যাজ আ স্টার্টিং সে কিন্তু চাইলে ওটা দেখতে পারে। অনেকে আছে ইন হাউস সফটওয়্যার বানিয়ে নিচ্ছে, তার কারণ তার তার রিকোয়ারমেন্টস একটু অন্যরকম। অনেকগুলো আবার কোম্পানি আছে যারা নিউজ ইঞ্জিন বিক্রি করে, অনেকে আবার সেইগুলো ইউজ করে। সো মার্কেটে অনেকগুলো প্রোডাক্ট আছে, তার মধ্যে যেহেতু অ্যাজ আ স্টার্টিং সে তো নিশ্চয়ই ওই প্রোডাক্ট কিনে আর ওটা তো দেখার সুযোগ হবে না। সো ইনিশিয়ালি সে যেটা করতে পারে, ওয়ার্ডপ্রেসে যে টেমপ্লেটগুলি আছে, নিউজ টেমপ্লেটগুলি আছে, সেগুলো একটু দেখতে পারে। তবে আমি যেটা শেয়ার করতে পারি সেটা হচ্ছে যে টেমপ্লেট বা সিস্টেম যাই হোক, কিছু কোর আইটেম আছে সেইগুলো আসলে হেল্প হবে। যেমন নিউজ সাইটটা মেইনলি বিহেভ করে ব্রডকাস্টিং মোডে, মানে জিনিসটা হচ্ছে এরকম যে কন্টেন্টটা পাবলিশ হলো, সবাই ওটাকে কনজিউম করছে। কিছু কিছু সাইট আছে যারা আবার ইউজার থেকেও কন্টেন্ট জেনারেট করে, সেখানে একটু না যাই, এটা আবার আলাদা টপিক চলে যাবে। তো আমরা সিম্পলিসিটিতে থাকি। সো দেখা যাচ্ছে যে একই কন্টেন্টটা সব অডিয়েন্সই কিন্তু কনজিউম করছে বা পড়তেছে। তো মানে একটা পাবলিশ কিন্তু রিডিং হচ্ছে হাজার হাজার। তো এখানে আমরা কি করতে পারি যে আমাদের কি প্রত্যেকটা রিকোয়েস্ট যখন আসবে, আমি ওই কন্টেন্টের জন্য সার্ভারে যাব, সার্ভার থেকে ডাটাবেসে যাব, তারপর কন্টেন্টটা নিয়ে এসে আবার ওই ইউজারকে দেখাবো, প্রত্যেকটা রিকোয়েস্ট কি তাই করবো? নাকি যেহেতু আমার কন্টেন্ট চেঞ্জ হচ্ছে না, অলমোস্ট স্ট্যাটিক কন্টেন্ট, আমি মাঝখানে একটা ক্যাশ সার্ভার ইউজ করবো কি করবো না? তো ক্যাশ সার্ভার ইউজ করলে হবে যেটা হচ্ছে আমার সার্ভার লোড অনেক কমিয়ে দেয়। সো অডিয়েন্সদের জন্য একটা টার্মস যে ক্যাশিং সার্ভার্স কিছু আছে, তার মধ্যে একটা হচ্ছে ভার্নিশ, সেটা দেখতে পারে, স্ট্যাটিক কন্টেন্টের জন্য খুবই ভালো। সো ও যেটা করে সেটা হচ্ছে যে সার্ভার থেকে ও একবারই যাবে ফার্স্টে, গিয়ে কন্টেন্টটা পেলো, ওর কাছে ক্যাশ করে রাখলো, তারপর একটা টাইম সেট করা যায়, টিটিএল বলে যেটাকে, টাইম টু লিভ। ধরে নিচ্ছি এটা 5 মিনিট আমি দিয়ে রাখলাম। 5 মিনিটের মধ্যে ও যত রিকোয়েস্ট হিট পড়বে ওই পার্টিকুলার নিউজ আইটেমটার জন্য, সে কিন্তু আর সার্ভারে যাবে না, সে তার কাছ থেকে ক্যাশ থেকে সে সার্ভ করবে। তো এইটা কিন্তু সার্ভারের এক্সস্টনেস হোক আর যেটা হোক, এটার জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ আমার সার্ভারকে এটা, মানে যদি ধরে নিই নিউজ আইটেমে 90% হয় হচ্ছে ক্যাশ থেকে হিট হয়, সার্ভারে হিট হয় ম্যাক্সিমাম 10%। তাহলে ওই হিসেবে যদি, যে মানে নর্মালি আমি বলতেছি, কোনো প্রুভেন না, তার মানে আমার একটা সার্ভার যদি ক্যাশিং না রাখি, আমার 10টা সার্ভার লাগতো, এখন আমার একটা সার্ভার লাগছে, কারণ 90% হিট তো আমার ক্যাশ সার্ভারে সার্ভ করে দিচ্ছে। সো ক্যাশিং একটা আইটেম হচ্ছে। এছাড়াও আরো কিছু আইটেম জানা দরকার, সেটা হচ্ছে যে নর্মালি ফ্রন্ট এন্ড যেটা আমরা বলি, একটা তো হচ্ছে ব্যাক এন্ড, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড আমরা বলি। নিউজের ক্ষেত্রে ব্যাক এন্ডটাকে নর্মালি সবাই অলমোস্ট একটা টার্ম যেটা বলে নিউজ ইঞ্জিন আমরা বলি, আর ফ্রন্ট এন্ডটাকে অনেক সময় প্রেজেন্টেশন সার্ভিস বলা হয় বা ফ্রন্ট এন্ডই বলা হয়। এন্ড ফ্রন্ট এন্ডেরও কিন্তু অনেকগুলি ভেরিয়েশনস আছে, যেমন সাইটটা রেসপন্সিভ কিনা, যদি রেসপন্সিভ হয় তাহলে সবগুলো ব্রাউজারে সাপোর্ট করবে। এছাড়াও শুধু রেসপন্সিভ হলেও হবে না, যেমন নিউজ সাইটের জন্য গুগল খুবই ইম্পর্টেন্ট, কারণ সার্চ ইঞ্জিনের জন্য গুগলের একটা ভার্সন হচ্ছে এএমপি, এক্সিলারেটেড মোবাইল পেজ। আপনার সাইটটা কি এএমপি সাপোর্টেড কিনা, তার জন্য একটা আলাদা লেআউট লিখতে হয়। সো এএমপিও ফ্রন্ট এন্ড হিসেবে ইউজার, আমাদের যারা আছেন তারা দেখে নিতে পারেন যে এমপি কিছু না কিছু কিছু কোড আলাদাভাবে লিখতে হয়, ফ্রন্ট এন্ড কোড মার্কআপ ল্যাঙ্গুয়েজগুলি। সো ওইটা একটা পার্ট। অ্যাড সার্ভার সম্বন্ধে একটু আইডিয়া থাকতে হবে, কারণ নিউজের ইনকামিং হয় অ্যাডভার্টাইজমেন্ট থেকে। সো অ্যাড সার্ভার্স গুলো কিভাবে বিহেভ করে, গুগল অ্যাডসেন্সটা কিভাবে কাজ করে, কিংবা গুগল অ্যাড ম্যানেজার বা ডিএফপি বা অ্যাডেক্স, এগুলো নিয়ে একটু দেখে নিতে পারে, এগুলো হেল্প হবে যদি নিউজ হাউসে কাজ করতে চাই কেউ। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া এবার তো টেকনিক্যাল কথা অনেক হলো, এবার আসি একটা কোশ্চেনে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু দেখেন প্রফেশনাল লাইফ শেষে কিন্তু দিন শেষে আমাদের ফ্যামিলি আছে, ফ্রেন্ডস আছে, আর সবাইকে টাইম দিতে হয়। এখন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওয়েবসাইটের ট্রাফিক মেইনটেনেন্স থেকে শুরু করে এখন কিন্তু শিফট হতে হচ্ছে আমাদের এই পার্সোনাল লাইফের টাইম ম্যানেজমেন্ট। তো এইটা মানে অ্যাজ এ প্রফেশনাল পয়েন্ট অফ ভিউতে আপনি কিভাবে ম্যানেজ করেন, বা কিভাবে আপনার ফ্যামিলি ফ্রেন্ডসকে সময় দেন, বা টাইম শিডিউলটা কিভাবে হয়, যেটা হচ্ছে মানে অনেকেই এখনো টাইমটাকে কিভাবে শিডিউল করে কাজ করবে এটা কিন্তু এখনো বুঝে উঠতে পারে না, যার কারণে কিন্তু তাদের প্রফেশনাল লাইফেও একটা এফেক্ট পড়ে, পার্সোনাল লাইফে একটা এফেক্ট পড়ে। তো
এই ক্ষেত্রে আপনি কিছু সাজেশনস আর আপনার এক্সপেরিয়েন্স যদি একটু শেয়ার করেন। এই ক্ষেত্রে আসলে আমাদের টেক সেক্টরে যাদের আছে তাদের সবারই এই কমপ্লেন, তাদের সবারই মনে হয় ফ্যামিলিতে এই কমপ্লেনটা আছে। এটা থেকে মুক্তি পাওয়া যাবে কিনা সেটা দিয়ে একটু আমিও ভুক্তভোগী ভাই আসলে। প্রশ্ন আছে। কারণ দেখা যায় যে আমাদের তো আসলে 9 to 5 জবস না। রাতের বেলা উঠে কাজ করতে হয়। এরকম অনেক দিনই গেছে যে আমি রাত ১টার সময় উঠে ভোর ৪টা পর্যন্ত গিয়ে কাজ করেছি। তো এটা এই সেক্টরে থাকতে হলে একটু স্যাক্রিফাইস এটা করতেই হবে। ফ্যামিলিকে আমরা হয়তো অত বেশি সময় দিতে মানে অন্যদের সাথে যদি কম্পেয়ার করি বা অন্য প্রফেশনের সাথে কম্পেয়ার না করা সবচেয়ে ভালো। সো তারপরে এখানে মনে হয় যে একটু কমই মনে হয় আমরা টাইম দিতে পারি ফ্যামিলিকে। তারপরে ব্যালেন্সিংটা আসলে করতে হয়। কারণ মানুষের তো আসলে শুধু প্রফেশনাল লাইফ না, তার তো পার্সোনাল লাইফটাও থাকতে হবে। সো ২ টাকে আসলে ব্যালেন্স করা উচিত। তো সেইজন্য যেটা আমার কাছে মনে হয় যে আ যতক্ষণ কাজ করা হচ্ছে ওই সময়টা যেন appropriately কাজ করা হয়, কাজ করে মানুষ, মানে আমরা যারা আছি, ওইখানে যেন আমরা কোন ধরনের ডিস্ট্রাক্ট না হই। কারণ ওখানে ডিস্ট্রাক্ট হলে মানে ওইটা কিন্তু আমাকে আরো ২ ঘন্টা পর আমাকে ডে এন্ড এ তো আমাকে কাজ শেষ করেই বাসায় আসতে হবে। সো ওইখানে যতটুকু আমি ইউটিলাইজ করতে পারি ওই টাইমটাকে, সেটাই আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো। এছাড়া আমি বলব যে আ যারা এখনো জবে ১ম দিকে আছেন, তাদের একটা অ্যালোকেটেড টাইম রাখতেই হবে লার্নিং এর জন্য। অফিস থেকে আপনি অফিস পারপাস লার্নিং হবে, কিন্তু পার্সোনাল ইমপ্রুভমেন্ট লার্নিং কিন্তু আপনাকে নিজের টাইম থেকে বার করে নিয়ে আসতে হবে। সেটা সেটা একটু মাথায় রাখতে হবে। ওর জন্য যদি কিছু আপনার ফ্যামিলি থেকে টাইম কম দিতে হয়, ১ম কয়েক বছর এই কষ্টটা একটু মেনে নিতে হবে। ধন্যবাদ ভাই। অ্যাকচুয়ালি হচ্ছে এটা অলমোস্ট সব মানে এই সেক্টরে যারা আছে অলমোস্ট, মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে অলমোস্ট সবারই এই কোশ্চেনটা যে লাইক কিভাবে টাইমটা ম্যানেজ করবে বা কিভাবে এই ব্যালেন্সিংটা করবে। আমরা শুনেছি লোড ব্যালেন্সিং, এখানে হচ্ছে আমাদের টাইম। টাইম ব্যালেন্স। এখন লোড ব্যালেন্সিং এ তো আমরা পিছনে ৩ টা সার্ভার রাখতে পারি। এখন আমি তো আমাকে ৩ টা কপি বানায় ফেলতে পারছি না। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আচ্ছা, হ্যাঁ, এবার আমাদের আরেকটা কোশ্চেন আছে। সেটা হচ্ছে যে মনিটরিং অ্যান্ড হ্যান্ডেলিং থ্রেডস, এই জিনিসটা নিয়ে যদি একটু বিস্তারিত আপনি বলতেন, এটা অ্যাকচুয়ালি কেন গুরুত্বপূর্ণ এবং এই জিনিসটাতে মানুষের কেন একটু ফোকাস দেওয়া দরকার। আচ্ছা, যেকোনো সিস্টেম যখন রান করছে তখন মনিটরিং রাখা দরকার। সো মনিটরিংটা এই কারণে রাখা দরকার যে আপনার সিস্টেমটা ঠিকমতো কাজ করছে কিনা, আপনার সার্ভারের লোডস গুলো ঠিকমতো আছে কিনা, বা কোনো কম্পোনেন্ট ডাউন হয়ে গেছে কিনা। সো মনিটরিং অনেক টুলস পাওয়া যায়, বা ওপেন সোর্স হোক বা পেইড হোক, অনেক ধরনের মনিটরিং টুল থাকে। এবং মনিটরিং শুধু তো থাকলেই হলো না, কারণ আমি ধরেন সবসময় তো আমি মনিটরের সামনে বসে থাকতেছি না। তো ওর সাথে একটা অ্যালার্ট মেকানিজম থাকতে হবে, যেন কোনো একটা যদি ডিসরাপশন হয়, যেন অ্যালার্ট করে জানাতে পারে যে হ্যাঁ এইখানে একটা সমস্যা হচ্ছে। তাহলে যেটা হয় যে আপনি সাথে সাথে ওই জিনিসটাকে গিয়ে দেখতে পারেন, ওই জায়গাটা গিয়ে আপনি মিটিগেট করতে পারেন ইস্যুসটা কি হচ্ছে। সো মনিটরিং বড় একটা পার্ট। মানে মনিটরিং তো আসলে প্রত্যেকটা স্টেজেরই একটা করে মনিটরিং রাখা যায় চাইলে। সো কোনো হয়তো সাপোজ আমি যদি বলি যে লোড ব্যালেন্সিং একটা মনিটরিং টুলস দিয়ে মনিটর করা যেতে পারে। সার্ভারের জন্য আলাদা একটা মনিটরিং টুল রাখা যেতে পারে। নেটওয়ার্কের জন্য আলাদা রাখা যায়। তো মনিটরিং কিন্তু সিস্টেম মানে তার সাথে একটা মনিটরিং টুলস চাইলে আপনি ইমপ্লিমেন্ট করতেই পারে। এখন কস্ট ইফেক্টিভ কিনা, কোম্পানি এটা বিয়ার করতে পারবে কিনা, সেটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অনেক সময় দেখা যায় যে এগুলি সব ইমপ্লিমেন্ট করতে গেলে কস্টিং অনেক বেড়ে যাচ্ছে। তখন হয়তো অনেক সময় আমরা কিছুটা হয়তো ট্রেড অফ করি যে আচ্ছা ঠিক আছে এই মনিটরিংটা আমরা নাই করলাম বা করলাম। এটা কোম্পানি টু কোম্পানি ভ্যারি করে, বাট মনিটরিং তো থাকতেই হবে। যদি মনিটরিং না রাখেন তাহলে তো আমার কখন সিস্টেম ডাউন হচ্ছে ৫ ঘন্টা পর নিউজ সাইট এসে বলবে সিস্টেম ডাউন, এখন দেখো তো কি হয়েছে। ওই লাক্সারি তো আসলে রাখা যাবে না। যাক ভাইয়া, ধন্যবাদ। তবে এরকম কিছু মানে এরকম সিমিলার কিছু মানে প্রবলেম কিন্তু আমরা ফেস হয়েছি যারা মনে করেন এখনো স্টুডেন্ট আছে। তারা যখন পার্টিকুলারলি কোনো সাইটে অ্যাক্সেস করতে যায় ইম্পর্টেন্ট কোনো একটা দিনে, লাইক কোনো রেজাল্ট চেক করা হোক আর যাই হোক, সেসব হ্যাঁ, জায়গাগুলোতে কিন্তু আপনার লোড ব্যালেন্সিং তারপর এগুলো যখন মেনটেনেন্স ঠিকমতো হয় না, যার কারণে কিন্তু ক্র্যাশ করে। আর তো ওই হাই এটা ট্রাস্ট। এটা হ্যাঁ, এটা এক্স্যাক্টলি। রিজন হচ্ছে যে
দেখেন, এই যে লোড ব্যালেন্সিং বা সিস্টেম ডিজাইন যে আমি কথা বললাম, এখানে কিন্তু ২ টা ভাবে বা আরো অনেক ভাবে হতে পারে। আমি ২ টা একটা এক্সাম্পল দিই। একটা হচ্ছে যে আপনার প্রেডিক্টিভ। ধরেন যদি এসএসসি রেজাল্ট দেয়, আমাদের সার্ভার ডাউন হয়ে থাকে ম্যাক্সিমাম দিনই দেখা যায় যে, সরি টু এটা সে। খুব সমস্যা। আচ্ছা। সো ওটা তো একটা প্রেডিক্টিভ। আমি জানি যে ওইদিন একটা বড় ঘটনা ঘটবে। সো আমার যদি সিস্টেমটা যদি অটো স্কেলেবল না হয়, তাহলে আমার ওই দিনের জন্য প্রভিশন করে রাখা দরকার যে আমার যেহেতু প্রিভিয়াসলি আমি আরো ৩-৪ বছর ধরে জানি যে কিরকম হিট হয়। এবং এই হিটের জন্য যদি আমার ২০টা সার্ভার লাগে বা ৫০টা সার্ভার লাগে, তো আমি আগের দিন প্রভিশন করে রাখি যে না ঠিক আছে এই দিনের জন্য আমি ৫০টা সার্ভার রাখলাম। তার উপরে আমার লোড ব্যালেন্সারটা থাকলো। ওই দিনটা শেষ, তারপর দিন আমি সার্ভার আবার ডিকমিশন করে ফেলে ২টাতে নিয়ে আসলাম। যদি আমার অটো স্কেলেবল না হতো, নিশ্চয়ই এটা অটো স্কেলেবল হলে আমরা এত ফেস করতাম না। কিন্তু এটা চাইলে করা যেত। এখন তারপরেও জিনিসটা হচ্ছে যে এটা কোথায় হোস্টিং হয়ে আছে, কিভাবে হোস্টিং হয়েছে, এটা ক্লাউডে হোস্টিং কিনা বা নর্মালি অফিসের মধ্যে একটা সার্ভারের মধ্যে হোস্টিং কিনা, এইগুলি আসলে অনেকগুলা ফ্যাক্টরস এর উপর ডিপেন্ড করে যে আহ, কোথায় আপনি রেখেছেন, আপনার ওইগুলা রিসোর্স আছে কিনা আসলে ইমপ্লিমেন্ট করার মতো। যাক ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, এখন তো আমরা আমাদের প্রোগ্রামের মানে লাইভ সেশনটা শেষের দিকে এসে পড়েছি। তো জি। শেষ একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে এখনো যারা মনে করেন এই ইন্ডাস্ট্রিতে নতুন, বা হুম হুম। যারা মনে করেন ইন ফিউচারে এই ইন্ডাস্ট্রিতে আসতে চলেছে, তো তারা এখনো হচ্ছে কি লাইক সিনিয়র বা এক্সপিরিয়েন্স মানুষদের থেকে সঠিক গাইডেন্সটা খুঁজে, যে আমি কিভাবে গেলে আমি বেটার করব। বা যারা এখন নিউ কামার, তারা চিন্তা করে যে না, একজন এক্সপিরিয়েন্স মানুষ থেকে আমি অনেক কিছু শিখতে পারবো, যে কিভাবে কি করলে আমি নিজেকে ডেভেলপ করব, একই সাথে আমার যে যে জায়গায় আমি জব করছি সেই জায়গায়ও মানে একটু বেটার করবো। তো এই ক্ষেত্রে আপনি তাদের জন্য কিছু সাজেশনস হোক, টিপস হোক, এগুলো যদি একটু শেয়ার করেন। আচ্ছা, যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং জবে থাকেন, তাহলে আমি বলবো যে ইনিশিয়ালি স্টেজে অ্যালগরিদম আর ডাটা স্ট্রাকচারে খুব ফোকাস হতে হবে। এই ২ টা না পারলে আসলে আহ, সামনে খুব মানে কঠিন সময় দেখা যাবে। এই ২ টাতে খুব স্ট্রং হতে হবে। এই ২ টার জন্য যদি হয় যে কম্পিটিশনস গুলোতে পার্টিসিপেট করা বা ওগুলা করতে পারলে খুবই ভালো। এগুলো খুবই অ্যাডভান্স হয় যে, কারণ প্রবলেম সলভিং করলে আসলে টেকনিক্যাল স্কিলস বলতে হচ্ছে প্রবলেম সলভিং স্কিল প্রচুর পরিমাণে বেড়ে যায়। তখন এটা খুবই কাজে আসে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে। আহ, যদি সিএসসি নিয়ে কেউ পড়াশোনা করে, তাদেরকেও আমি বলবো যে এই ২ টাতে খুব ভালো হতে হবে। এই ২ টা একদম বেসিক। এখানে এই ২ টা হওয়ার পর তারপর হচ্ছে বাকি বাকি কোথায় এখন যাব। প্রচুর ফিল্ড আছে, কোথায় আপনি যাবেন? আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার তো খালি একটা ফিল্ড না। আপনার নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং আছে, আপনার সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর আছে, আপনার মেশিন লার্নিং আছে। এখন আহ, কে কোন লাইনে যাবে, এটা তো তার নিজস্ব ইচ্ছার উপর ডিপেন্ড করে। সো আবার অনেক সময় মার্কেট ড্রিভেন হয় যে এই এই সেক্টরটা বা এই ফিল্ডটা বা এই ক্যারিয়ারটা এখন অনেক বেশি ব্লুমিং, এখানে অনেক বেশি চাহিদা আছে, সেটার উপর অনেক সময় ডিপেন্ড করে। এখন এটা ম্যান টু ম্যান ভ্যারি যে কেউ কি তার নিজের ইচ্ছা অনুযায়ী যেতে চায়, না কেউ মার্কেট ড্রিভেনে যেটাতে এখন অনেক বেশি ডিমান্ড আছে সেখানে যেতে চাচ্ছে। সো যেটাতে যেতে চাক, আমার কাছে মনে হয় যে ওইটার জন্য যেসব মেটেরিয়ালস গুলি আছে, যেসব জায়গায় আমাদের লার্নিং এর গ্যাপ আছে, ওইগুলো যেন পড়াশোনা করা হয়, ওইখানে যেন ওই স্টাডি যেন কমতি না থাকে। প্রত্যেকদিনই টেকনোলজি আছে, আপনি যদি বলেন যে আমার সব পড়া শেষ, তা তো না, কারণ এভরিডে নিউ টেকনোলজি আসতেছে, আপনার তার মধ্যে কিছু না কিছু এভরিডে পড়ার মতো আছে। এটা আহ, সবগুলা সেক্টরে আছে। সো আহ, যেটা আমি বলবো সবার জন্য, বা বিশেষ করে যারা নিউ কামার তাদের জন্য, যে আহ, আপনারা প্রচুর পরিমাণে স্টাডি করেন, প্রচুর পরিমাণে হচ্ছে আপনারা ওয়েবিনার্স গুলো দেখেন, মানুষজন আমরা যেরকম এখানে যেটা একটু আগে আমরা কথা বলছিলাম যে এক্সপিরিয়েন্স শেয়ার করা, এগুলো দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আহ, সামনে কি আপনাদের কাছে কোম্পানিগুলি কি ডিমান্ড করবে। এখন ধরেন আপনি নিউজ সাইটে আপনি আসতে চাচ্ছেন, আপনাকে সে জিজ্ঞেস করতেই পারে যে ক্যাশিং সার্ভার কিভাবে কাজ করে বলো। সো এইগুলি টার্মস গুলোর সাথে ফ্যামিলিয়ার হওয়া, পড়াশোনা করা। তো আসলে খালি ফ্যামিলিয়ার হয় না, এর সাথে আহ, ভালোভাবে জানতে হবে, আর জানার জন্য স্টাডিটা করতে হবে। ধন্যবাদ ভাইয়া। অ্যাকচুয়ালি আপনি আজকের মতো শুক্রবারের মতো একটা দিনে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন, অনেক টিপস শেয়ার করেছেন, আপনার থেকে আমরা অনেক কিছু শিখতে পেলাম।
থ্যাংক ইউ ভাইয়া। আর থ্যাংক ইউ সেই অন্তু ভাই, আপনি আমাকে এখানে দেখেছেন, আমি খুবই আহ, আহ, কৃতজ্ঞ, এবং আমার এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করতে পেরেছি, আমার নিজের কাছেও খুবই ভালো লাগতেছে। আশা করব যে আহ, যারা আছেন তাদের হয়তো কিছু কাজে আসতে পারে। ইনশাআল্লাহ। থ্যাংক ইউ আর সবাইকে। ধন্যবাদ ভাইয়া, আপনার সাথে আবার কোনো একটা সময় দেখা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভালো থাকবেন। জি, ধন্যবাদ। থ্যাংক ইউ। থ্যাংক ইউ সবাইকে। কেমন হলো আজকের আমাদের এই লাইভ সেশনটি? সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের ভাইয়া অনেক সুন্দরভাবে এক্সপ্লেনেশন দিয়েছেন ওনার টপিকটা নিয়ে, প্লাস হচ্ছে অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন, যেটা আশা করি অনেকের কাজে লাগবে। বিকজ আমরা কিন্তু সেই প্ল্যাটফর্মটা অনেকেই পাইনি, যার কারণে অনেকে অনেক কিছু পারি না, বা অনেকে অনেকটা ল্যাগ নিয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে এখনো আগাতে হচ্ছে। এই ল্যাগগুলো দূর করার জন্য এই ধরনের এক্সপিরিয়েন্স শেয়ার করা, সাজেশনস নেওয়া এক্সপিরিয়েন্স মানুষদের থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো তারই ধারাবাহিকতায় পরবর্তী সেশন আপনারা কি দেখতে চান, বা কি নিয়ে কথা বলতে চান, বা কি নিয়ে আপনারা জানতে চান, আমাদেরকে অবভিয়াসলি জানাবেন। আর দেখা হবে অন্য একটি এপিসোডে। ভালো থাকবেন। শুভরাত্রি।